মাশাআল্লাহ, এই যে আমাদের সেটআপ নতুন কার্যক্রম শুরু হয়ে গেছে। আমাদের যে সুপার হোমের যে সেটআপ, এটা হচ্ছে আমাদের নতুন বছরের নতুন সেটআপ। এই যে দেখেন অসংখ্য পিউপা, প্রত্যেকটা ট্রেতে যেরকম অসংখ্য পরিমাণে পিউপা। আমরা এই যে সস কাপগুলো দিয়ে খুব দ্রুত সময়ের ভিতরে আমরা অনেকগুলো পিউপা করতে পারি, এই জন্য আমরা এই কাপটা ব্যবহার করি। যারা এই বিটলের সেটআপ এবং আপডেট সম্বন্ধে জানতে চান তারা চাইলে আমাদের পেজে ফলো করতে পারেন, বিভিন্ন তথ্য আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।